হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল কুকবুক বাই মল্লিকা। আজকে আমি আপনাদের জন্য ভীষণ মজাদার দুইটি চকলেট বারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই চকলেট বারগুলো তৈরি করা যেমন সহজ, খেতেও অসম্ভব মজা। আজকের ভিডিওতে এই দুইটি চকলেট বার তৈরি করা দেখাবো এবং এই চকলেট বার দুটি ডেকোরেশন করে দেখাবো। চলুন তাহলে মূল ভিডিওতে ফিরি। প্রথমে একটি পাত্রে ফুটন্ত গরম পানি নিয়ে নিয়েছি। এখন এই পাত্রের উপর আরও একটি পাত্র বসিয়ে নিচ্ছি। এবার এই পাত্রের উপর 5 টেবিল চামচ পরিমাণ ভেজিটেবল শর্টেনিং নিয়ে নিচ্ছি। এখানে আপনারা ভেজিটেবল শর্টেনিংয়ের পরিবর্তে কোকোয়া বাটার, ডালডা অথবা বাটারও নিতে পারেন। আমি স্প্যাচুলা দিয়ে ভেজিটেবল শর্টেনিংটা খুব ভালোভাবে মেল্ট করে নিচ্ছি। এখন এই পাত্রের উপর একটি ছাঁকনি নিয়ে এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ আইসিং সুগার এবং 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এই পর্যায়ে সমস্ত উপকরণ একটি স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমাদের চকলেটের মিশ্রণটি এখন রেডি। আমি একটি মেজারমেন্ট কাপের মধ্যে নিয়ে নিচ্ছি মিশ্রণটি। এখানে একটি সিলিকন মোল্ড নিয়ে নিয়েছি। এখন এই মোল্ডের মধ্যে চকলেটের মিশ্রণটি নিয়ে নিচ্ছি। মোল্ডটি ট্যাপ করে ফ্রিজে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার অবশিষ্ট যে চকলেটের মিশ্রণ ছিল এর মধ্যে রেডম্যানের স্কাই ব্লু কালারটি 2 ফোঁটা দিয়ে নিচ্ছি। একটি চামচের সাহায্যে কালারটি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন একটি চকলেট বারের মোল্ডে পুরো মিশ্রণটি নিয়ে নিচ্ছি। চামচ দিয়ে মিশ্রণটি ছড়িয়ে নিচ্ছি। মোল্ডটি ট্যাপ করে ফ্রিজে রেখে দিচ্ছি 2 থেকে 3 ঘন্টার জন্য। আমি 1 ঘন্টা পর ফ্রিজ থেকে চকলেটটি বের করে নিয়েছি। চকলেটটি এখনও পুরোপুরি সেট হয়নি। এখন প্রথমে যে সিলিকন মোল্ডে চকলেট টপারগুলো বানিয়ে রেখেছিলাম সেই টপারগুলো চকলেটের উপর সেট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে অন্য টপার দিয়ে ডেকোরেশন করতে পারেন। ডেকোরেশনটা সম্পূর্ণ নিজের উপর নির্ভর করে। সবগুলো চকলেট টপার এখন বসানো হয়ে গেছে। এই পর্যায়ে কিছু পরিমাণ সিলভার সুগার আমি ছড়িয়ে নিচ্ছি। এবার ফ্রিজে রেখে দিচ্ছি আবারও 2 ঘন্টার জন্য। তিন ঘন্টা পর ফ্রিজ থেকে চকলেট বারের মোল্ডটি বের করে নিয়েছি। এখন এই চকলেট বারটি মোল্ড থেকে বের করে নিচ্ছি। আমি চকলেট বারটির উল্টা পাশে আপনাদের দেখাচ্ছি। দেখলেন তো কত কম উপকরণে কত কম সময়ে দারুণ এই চকলেট বারটি রেডি হয়ে গেল। এখন ডার্ক চকলেটটি তৈরি করে নিব। এজন্য ঠিক আগের মতো ডাবল বয়লার পদ্ধতিতে 5 টেবিল চামচ ভেজিটেবল শর্টেনিং একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে মেল্ট করে নিচ্ছি। ভেজিটেবল শর্টেনিংটা পুরোপুরি মেল্ট হওয়া পর্যন্ত অনবরত নাড়তে থাকছি।
এক পর্যায়ে ভেজিটেবল শর্টেনিংটা মেল্ট হয়ে গেলে এখন এর উপরে একটি ছাঁকনি নিয়ে নিব। ছাঁকনিতে 3 টেবিল চামচ পরিমাণ আইসিং সুগার নিয়ে নিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার এবং 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। এবার এই সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। এই পর্যায়ে সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো আমাদের চকলেটের মিশ্রণ এখন রেডি। আমি একটি মেজারমেন্ট কাপে নিয়ে নিয়েছি। মেজারমেন্ট কাপ থেকে চকলেট মোল্ডে পুরোটা মিশ্রণ ঢেলে নিচ্ছি। এবং ফ্রিজে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। অপরদিকে একটি সিলিকন মোল্ড নিয়ে নিয়েছি। এখানে ব্লুবেলের হোয়াইট চকলেটটি মেল্ট করে নিয়ে নিয়েছি। সিলিকন মোল্ডে চকলেটটা দিয়ে মোল্ডটি কয়েকবার ট্যাপ করে ফ্রিজে রেখে দিচ্ছি। 1 ঘন্টা পর ডার্ক চকলেটের মোল্ডটি বের করে নিয়েছি এবং হোয়াইট চকলেটের যে টপারগুলো ছিল সেই টপারগুলো ডার্ক চকলেটের উপরে বসিয়ে নিচ্ছি। আগে থেকে একটি হার্ড টপার তৈরি করে রেখেছিলাম, সেটিও ডার্ক চকলেটের উপর বসিয়ে নিচ্ছি এবং এই চকলেট বারটি ফ্রিজে রেখে দিচ্ছি আরও 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর চকলেট বারটি মোল্ড থেকে বের করে নিচ্ছি। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি চকলেটগুলো কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটু চকলেট ভেঙে দেখাচ্ছি। একটা কথা বলে রাখি, যেহেতু এটি হোমমেড চকলেট, এই চকলেটগুলো সরাসরি হাত দিয়ে বেশিক্ষণ ধরে থাকবেন না, হাতের গরমে চকলেটগুলো মেল্ট হয়ে যাবে। আপনারা এই চকলেটগুলো ডেলিভারি দেওয়ার জন্য ফয়েল পেপারে অথবা প্লাস্টিক র্যাপে মুড়িয়ে ডেলিভারি দিবেন। আমি এই চকলেট বারগুলো 2 ঘন্টা রুম টেম্পারেচারে রেখেছিলাম। চকলেট বারগুলো একদম এরকমই ছিল। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।